আজ 8 সেপ্টেম্বর 1926 সালের এই দিনে আসামে জন্মগ্রহণ করেন ভারতীয় উপমহাদেশের কিংবদন্তী কণ্ঠশিল্পী ভূপেন হাজারিকা। অত্যন্ত দরাজ গলার অধিকারী এই কণ্ঠশিল্পীর জনপ্রিয়তা ছিল আকাশচুম্বী। তার পিতার নাম নীলকান্ত হাজারিকা, মায়ের নাম শান্তিপ্রিয়া হাজারিকা। ভূপেন হাজারিকা 1942 সালে গুয়াহাটির কন্টন কলেজ থেকে ইন্টারমিডিয়েট, কাশী হিন্দু বিশ্ববিদ্যালয় থেকে 1944 সালে বিএ এবং 1946 সালে রাষ্ট্রবিজ্ঞানে এমএ পাশ করেন। 1952 সালে নিউ ইয়র্কের কলম্বিয়া ইউনিভার্সিটি থেকে পিএইচডি ডিগ্রি অর্জন করেন। তার গবেষণার বিষয় ছিল প্রাপ্তবয়স্কদের শিক্ষায় শ্রবণ দর্শন পদ্ধতি ব্যবহার করে ভারতের মৌলিক শিক্ষা পদ্ধতি প্রস্তুতি সংক্রান্ত প্রস্তাব। মাত্র 10 বছর বয়স থেকেই গান লিখে সুর দিতে থাকেন তিনি। আসামের চলচ্চিত্রে তার অভিষেক হয় এক শিশুশিল্পী হিসেবে। 1939 সালে মাত্র 12 বছর বয়সে তিনি অসমীয়া ভাষায় নির্মিত দ্বিতীয় চলচ্চিত্র জ্যোতিপ্রসাদ আগরওয়ালা পরিচালিত ইন্দুমালতী ছবিতে বিশ্ববিজয় নওজোয়ান শিরোনামের একটি গান গেয়েছেন। পরে তিনি অসমীয়া চলচ্চিত্রের একজন নামজাদা ব্যক্তিত্ব হয়ে ওঠেন। বাংলাদেশ, আসাম ও পশ্চিমবঙ্গে ভূপেন হাজারিকার জনপ্রিয়তা ছিল ব্যাপক ও বিশাল। অসমীয়া ভাষা ছাড়াও বাংলা ও হিন্দি ভাষাতেও তিনি সমান পারদর্শী ছিলেন এবং অনেক গানও গেয়েছেন। অবশ্য এসব গানের অনেকগুলোই মূল অসমীয়া থেকে বাংলায় অনূদিত। তার গানে মানব প্রেম, প্রকৃতি, ভারতীয় সমাজবাদের জীবন, ধর্মীয় বক্তব্য বিশেষভাবে লক্ষণীয়। এছাড়া শোষণ, নিপীড়ন, নির্যাতনের বিরুদ্ধে বলিষ্ঠ প্রতিবাদী সুরও উচ্চারিত হয়েছে বহুবার। সঙ্গীতে অসামান্য অবদানের জন্য অনেক পুরস্কার পেয়েছেন তিনি। এর মধ্যে উল্লেখযোগ্য 1979 সালে অল ইন্ডিয়া ক্রিটিক অ্যাসোসিয়েশন পুরস্কার, 1987 সালে আসাম সরকারের শঙ্করদেব পুরস্কার, 1992 সালে দাদাসাহেব ফালকে পুরস্কার, 1993 সালে পদ্মভূষণ, 2001 সালে আসাম রত্ন এবং 2009 সালে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার। তিনিই প্রথম বাঙালি হিসেবে জাপানে এশিয়া প্যাসিফিক আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে রুদালি ছবির শ্রেষ্ঠ সঙ্গীত পরিচালকের পুরস্কার পান। তার গানগুলোর মধ্যে আজ জীবন খুঁজে পাবি, আমি এক যাযাবর, আমায় ভুল বুঝিস না, একটি রঙিন চাদর, ও মালিক সারা জীবন, গঙ্গা আমার মা, প্রতিধ্বনি শুনি, বিস্তীর্ণ দুপারে, মানুষ মানুষের জন্য, সাগর সঙ্গমে ইত্যাদি খুবই জনপ্রিয়। আজ 8 সেপ্টেম্বর এই বিশ্বজয়ী সঙ্গীত ব্যক্তিত্ব ভূপেন হাজারিকার শুভ জন্মদিন। জন্মদিনে বিনোদন প্রতিদিন পরিবারের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন।